গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আরও একবার ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চিত্রলেখা জীবনচিত্র। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। তো ব্লগটা আজকে স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। তো আজকে সকাল সকাল উঠেছি অনেক, তো সকালবেলা উঠে সমস্ত সকালের কাজগুলো করে নিয়েছি। তো তখন থেকে আর ব্লগটা আর কি ভিডিওগুলো শ্যুট করা হয়নি। তো তারপরে আমি সকালে দেখো অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেছি, তো এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো আর এই এখন গরমকাল না, প্রচণ্ড গরমের সময় যেটা হয় আর কি, ঘাম হলেই আর কি আমার তো সারাদিনে 3-4টেও হয়ে যায় নাইটি চেঞ্জ করা। তো এখন গরমের সময় পুরানো নাইটিগুলোও মনে হয় যে পরতে ভালো লাগে। তো যাই হোক, তো এই নাইটিগুলো আর যেটা হয় কি, আমি সেদিনে আর আমি হচ্ছে কি না ধুয়ে আমি হয়তো রেখে দিলাম, দিয়ে পরের দিন সকালে মর্নিংয়ে একেবারে 4টেই ধুয়ে দিলাম। আর ধুয়ে দিলে কি হয় বলো তো, গরমের সময় একটু সাবান জলে না ধুলে তো একদম ভালো লাগে না, সেই একই রকমই লাগে মনে হয়। তো ওই জন্যই আমি কি করি, একটা একটা করে না ধুয়ে সেদিনে যে 3-4টে যে কটা নাইটি পরলে পরের দিন সবগুলোই আমি সাবান জলে ধুয়ে দিই। তো সকালে আজকে অনেক জামা কাপড় কাচাকুচিও করেছি। তো দেখো, আর আমি একটা না জায়গাতে করেই আমি এই ক্লিপগুলো রেখে দিই। তো কারণ এই ক্লিপগুলো না হলে নষ্ট হয়ে যায় রোদ বৃষ্টিতে। তো ওই জন্য আমি একটা কৌটোর মধ্যে রাখি, ঢাকনা দাও, যাতে এই জিনিসটা ভালো। আর দেখো, এই অর্ডারটা আমার আগের দিনই এসেছিলো। তো পার্সেলটা আমি আর খুলিনি, তোমাদের সাথে শেয়ার করব বলেই। তো চলো দেখাই তোমাদেরকে আজকে কি এসেছে। আর এটা না আমি অনেক দিন আগে থেকেই দেখছিলাম, কিনবো বলছি, মানে এটা কিনবো করে আমার এই ধরো প্রায় 6-7 মাস হয়েই গেছে কিনবো করছি, কিন্তু কেনা আর হয়ে ওঠেনি। তো দেখো অ্যাট লাস্ট আমার বাড়িতে চলেই এসেছে সে যে জিনিসটা আমি কিনবো ভাবছিলাম। তো এটা 6টা আছে, আর এটা হচ্ছে কি ভেজিটেবল বা ফুডগুলোকে স্টোর করে রাখার জন্য খুব ভালো একটা মানে জায়গা, ফ্রিজের মধ্যে রাখা যায়। আর এটার তো প্রত্যেকটাতে একটা করে এরকম একটা আছে, যেটাতে তোমার জলটাকে ড্রেনেজ করে আর কি। যদি কিছু জলও ধরে তো সেটা ড্রেন হয়ে যায়, তার ফলে কি সবজিগুলো ভালো থাকে বা যে ফলগুলো থাকে খুব ভালো থাকে। আর এই যে দেখো 6টা এরকম পয়েন্ট আছে, যেটা হচ্ছে কি এটা যে নিচের জায়গা থেকে ওটাকে একটু উঁচুতে রাখে, যার জন্য কি হয় জলটা ওখান থেকে ড্রেন হয়ে যায়। চলেছিল তো নিয়েছি। আর আমি তো ভেবেছিলাম একটু ছোটোই হবে, মানে এক্সপেকটেশনের চেয়েও ভালো, মানে যেরকম ভেবেছিলাম তার চেয়েও বড়। ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু ফ্রিজে গুছিয়ে রাখার জন্য কিন্তু বেশ ভালো। আর আরও একটা জিনিস, আমি কিছুদিন আগে থেকেই ফ্রিজের কভার কিনবো বলে ঠিক করেছিলাম। তো ফ্রিজের কভারগুলো আমি দেখে একটু কাট করে রাখতাম, কিন্তু কেনা আর আমার হয়নি। তো আমি কিনবো বলে ভেবেছিলাম আর কি। তারপর হঠাৎ আমার মাথায় এলো, কিছুদিন আগেই আমার রান্নাঘরে আর কি কাঁচ লাগানো হয়েছিল। আর এটা দেখো, এখানেই আমাদের জানালাতে একটুখানি এটা কভার করে রেখেছিলাম, যাতে হাওয়া বাতাস না আসে রান্নার সময়। তো সেটা যেহেতু কাঁচ লাগানো হয়েছে, তো সেটাই আমার কাছে ছিল। আর এর থেকে এক্সট্রাও আমার কাছে ছিল কিছুটা। তো ভাবলাম যে ওটাকে কিছু একটা কাজে লাগানো যাবে। আর এটাই মেনলি এনেছিল অনেক দিন আগেই আর কি, প্রায় 2 বছর তো হয়ে গেছে। আমরা আগে তখন আমি ব্লগ শুরু করিনি আর কি। তো একটা আমাদের কাঠের বেঞ্চ মতো ছিল, তো তার উপরেই টেবিল ক্লথ তো আর ওরকম মাপের হয় না, তো ওই মাপের একটা, এগুলোকে ফ্লোরেও পাতা যায়, তো এরকমই একটা জিনিস। তো সেটাকে কিনে আনা হয়েছিল মাপ দিয়ে। তো আমরা তখন যখন টেবিলে খেতাম, মানে বেঞ্চটাতে খেতাম, তো তখন সেই ইউজ হতো। তো পরে যখন আমার রান্নাঘরটা করা হয়েছিল, বা এখন জায়গার শর্টের জন্য সেটা আর আমরা রান্নাঘরে রাখিনি, বাইরে রেখেছি। তো এখন সেইটা আমি যাতে কাজে লাগাতে পারি সেটা আমার মাথায় এসছে। আর এসে দেখো, আমি একটা পুরো যেমন আমরা কিনে আর কি, কিনতে পাওয়া যায় 3টে সেট বা ধরার জায়গা যেটা, তো সেই রকমভাবেই আমি বানাচ্ছি। তো তোমাদের কেমন লাগে সেটা তোমরা জানিও। আর এটা দেখেই বুঝতে পারছি যে সুতো দিয়ে আমি বেঁধে রেখেছিলাম জানালার গায়ে, তো সেটাই আমি আগে ইউজ করছি, কারণ যেটা ভালো আছে সেটা আমি পরে আবার অন্য কিছুতেও আমি ব্যবহার করতে পারবো। এটা আমি করছিলাম, মানে প্রথমে তো ভাবছিলাম ঠিক হবে কিনা বুঝতে পারছিলাম না, তবুও ট্রাই করছিলাম। তো শেষ পর্যন্ত কি হয় তোমাদেরকে দেখাবো। দেখো, একটা মাপ দিয়ে মেপে যদি করে নেওয়া যায়, আর অন্যগুলো তো একই মাপ দিয়ে করলে হয়েই যাবে। তো সেরকমভাবেই করছি। আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। যদি কারোর বাড়িতে এরকম কিছু থেকে থাকে, তো তোমরাও এরকম ফ্রিজের কভার না করে অন্য কিছুও তোমরা করতে পারো আর কি, সেই আইডিয়া পেতে পারো। তো সেই জন্য যদি ফ্রিজের কভার কেউ করতেও চাও বাড়িতে, তো বানাতে পারো এরকমভাবে। তো চলো দেখে নাও কীভাবে আমি করছি।
তো দেখো এখানে আমি 3টে পুরো মেপে মেপে রেডি করে নিয়েছি। তো এগুলো যেহেতু আমার আগে তো ব্যবহার ছিল, বাইরে ছিল, তো অপরিষ্কার, তো আমি এগুলো এখন ধুয়ে দেবো। আর এগুলো তো শুকিয়ে যেতে খুব বেশিক্ষণ সময়ও লাগে না, তো আমি এগুলো ধুয়ে দেবো। আর যে দিদি রান্না করতে এসছে, তোমার কাছে লঙ্কা চেয়েছিলো, তো আমি লঙ্কা বের করে দিয়ে আমি এখানে ধারেই রেখে দিয়েছি, তো এখন সাইড করছি। আর যে 3টে কভার বানালাম আমি, সেগুলো সব ধুয়ে দিয়েছি। আর যে বক্সগুলো এসেছে সেই বক্সগুলোও ধুয়ে দিয়েছি আমি। তো এখন আমি ফ্রিজটা একটু ডিপ ক্লিন করে নেব। আর ফ্রিজটা ক্লিন করার পর জন্য যে লিকুইডটা আমি ব্যবহার করছি সেটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি। আর এখন দেখো ফ্রিজটা পরিষ্কার করে নেব। আর কাঁচগুলো তো লাগিয়ে দিয়েছি। এবার মাঝে মাঝে কী হয় বলতো, কাঁচগুলো নিয়ে আমি বাইরে নিয়ে গিয়ে কলতলাতে পরিষ্কার করি, কখনো মুছে নিই। আর বাইরেটা না আমি কলিন দিয়েই পরিষ্কার করি। তো চলো বাইরেটাও পরিষ্কার করে নিই আর সাইডগুলো পরিষ্কার করে নেব। তো নেওয়ার পরে তোমাদেরকে কিভাবে আমি সেগুলো রাখি বা আমার যে কভারগুলো কেমন হয়েছে সেটাই দেখাবো তোমাদেরকে। আর দেখো এগুলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর একটু মুছে নিয়ে রোদ্দুরে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো দেখো এখন এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যেমন মাপের কেনা হয় দেখো তেমনই একদম এসেছে। আর এটার ক্ষেত্রে আমার না একদম মাথায় আসেনি, আমি একদম পুরো সেম মাপের করেছিলাম। কিন্তু যদি সেম মাপের হয়, যে আমাদের যে নিচে মানে যেখানে সবজির যে বক্সটা থাকে আর কি, তো সেই জায়গাটা একটু ফাঁকা থাকে আর কি। তো আমি যদি ওই জায়গাটা কভার করে দিই, তো তাহলে সবজিগুলো ভালোভাবে ঠান্ডা না পেলে তাহলে ভালো থাকবে কী করে, আমার একদম মাথায় আসেনি প্রথমে আর কি। তারপর যখন আমি ওটা ওখানে দিচ্ছিলাম, তখন দেখছিলাম যে পুরো ওপর থেকে বন্ধই থাকছে। আর যার ফলে কি বলো তো, ওই জায়গায় সবজির বক্সে যে সবজিগুলো থাকবে সেগুলো কিন্তু ভালো থাকবে না। তো সেই জন্য আমি কি করলাম, আবার ওগুলোকে কেটে নিলাম। তো এগুলো কেটে নেওয়ার পরে যেটা বেরিয়ে এলো সেটাও একটা কাজে লাগিয়ে দিলাম, এবং ঠিকঠাক মাপেও এসেছিলো। ওটা যেখানে সবজির বক্সটা থাকে নিচে, তো সেখানে আমি ওইটা রেখে দিয়েছি, যাতে ওইখানে যে খাঁজগুলো থাকে না, ওখানে জল জমে কেমন দাগ হয়ে যায় আর কি। তো সেই জন্য আমি কী করলাম, ওখানে ওই যে কাটা টুকরোটাও কাজে লাগিয়ে দিলাম। আর এখানে প্রত্যেকটা বক্সের মধ্যে করে আমি এগুলো রাখছি। তো এরপরে কেমন থাকে তোমাদেরকে সেটা অবশ্যই জানাবো। আর এইগুলো রাখার ফলে না, যে এই যেমন ফ্রিজটার মধ্যে আমার মনে হয়েছে যে এলোমেলো যেমন থাকতো সেগুলো আর থাকে না, সুন্দর করে গোছানো থাকে। আর এটার মধ্যে রাখার মতো কিছু ছিল না, তাও এইটা একটা ফাঁকাই রেখেছি, আর বাকি গুছিয়ে রাখলাম। আর দেখো উপরে জামাকাপড়গুলো তো শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর বলছিলাম, তো সেই জন্য উপর থেকে আমি ওগুলো জামাকাপড়গুলো নামিয়ে রাখছিলাম। আর দেখো যেমনই আমি লাগিয়েছিলাম ক্লিপগুলো, আবার ক্লিপগুলো তুলে তুলে আমি সেই বক্সটাতে রেখে দিচ্ছি। আর এটার মধ্যে রাখার ফলে কী হয় বলো তো, হারিয়েও যায় না, যেহেতু ছোটো ছোটো জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তো এগুলো হারিয়েও যায় না, রোদ্দুর বৃষ্টিতে নষ্টও হয়ে যায় না, অনেক দিন থাকে। তো এই একটা সুবিধা আর কি। তো সেই জন্যই আমি ওটা বক্সের মধ্যেই রাখি। তো চলো এগুলো নামিয়ে নিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, যে আমরা কিনলে দেখবে ফ্রিজের কভার কিনলে মাথায় একটা ঢাকার জন্য এরকম একটা কিছু থাকে। তো সেই জন্য আমি কী করলাম, আমার বাড়িতে একটা এরকমই ছিল। আর তোমাদের বাড়িতে যদি যারা করতে চাও আর কি, তার কাছে যদি এরকম কিছু অ্যাভেলেবেল না থাকে, একটা সুতির যে কোনো ওড়না বা সুতির কাপড় কিন্তু একটা এরকমভাবে দেওয়া যেতেই পারে, তাতেও হয়ে যায় কভার। আর ওপরটা না একটু সেট করে নিলাম। তো সেট করে নেওয়ার পরে আমি দেখো এখানে ফুল রাখলাম। ফ্রিজের ওপরে একটা ফুল না রাখলে ভালো লাগে বলো? আর একটা খাতা পেন আমার সবসময় ফ্রিজের ওপর রাখি। তো আমার পুরনো বন্ধু যারা, তারা তো জানোই। আর এই যে বক্সটা আছে, এটা না আমি একটা বক্স ভেঙে গেছে ঢাকনাটা, তো আমি এই জন্য রেখেছি এখন। তো এটাকে আমি একটা DIY করব, তো তখন কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর খাতা পেনের কাজ তো আমার পুরানো বন্ধু যারা তারা জানোই, আর নতুন বন্ধু যারা তাদের জন্য বলছি, একটা খাতা পেন রাখলে কী বলে তো, কখনো কখনো অনেক জিনিস শেষ হয়ে যায় আর কি। তো যখন পরে বাজারের জন্য আমরা লিস্ট করি, তো তখন হয়তো মনে থাকলো না, কিন্তু যদি একটা দুটো করে যদি আমরা লিখে রাখি যদি, তো যখন বাজার করার যে লিস্টটা আমরা করি তখন কিন্তু খুব সহজ হয়। সেই কারণেই আমি এটা ব্যবহার করি। তো দেখো ফ্রিজের কভারটা করার পরে কেমন লাগছে একটু তোমাদেরকে দেখাই। তো আমার তো বেশ ভালো লাগছে। আর দেখো এই হাতে ধরার জন্যও আমি এটা করেছি, হাতে বানিয়ে নিয়েছি। তো সত্যি কথা বলতে হয়তো কিনলে এর থেকে হয়তো ভালো দেখতে লাগতো বা অনেক রকমের পাওয়া যেত, কিন্তু আমি নিজের হাতে যেটা তৈরি করেছি আমি এত খুশি হয়েছি।
আর আমি যদি একটা ফ্লিপকার্ট থেকে একটা ভালো কিনতাম তাতেও আমি এত খুশি হতাম না। নিজের হাতে তৈরি জিনিসেরই আনন্দই আলাদা। মানে নিজে যদি কিছু করতে পারি বা নিজে ছোটো আসে যতই ছোটো জিনিস হোক না কেন, তার মতো আনন্দ আর কিছু হয় বলে তোমার মনে হয় না। তো আমি ভীষণ খুশি হয়েছি। আর তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর দেখো আমার আরও একটা পার্সেল চলে এসেছে আজকে, তো সেটা হচ্ছে এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্ট। এটাও আমার একটা শখের মধ্যেই পড়ে আর কি। তো এটা আমি সবার যখন বাড়িতে দেখি আর কি, তো তখন আমার একটা আফসোস হতো যে এরকমই একটা মানে আর্টিফিশিয়াল গাছ আমি কবে কিনবো, এরকম একটা মানে মনে হতো আর কি। তো শেষমেশ চলে এসেছে। তো আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি। আমি ভীষণ খুশি হয়েছি এই আর্টিফিশিয়াল গাছগুলো পেয়ে। তো আমি সাথে সাথেই আর কি খুলতে শুরু করে দিয়েছি। আর তো দেখো কেমন, আমার হাজব্যান্ড তো বলছিল আমাকে একটা দাও দেখি, তো তাই দেখো আর তোমাদেরকে দেখাচ্ছে। আর এই যে 4টে দিয়েছি, আর দামও খুব একটা বেশি নেইনি। আর আমার সবচেয়ে বড় কথা পছন্দ হয়েছে। তো এগুলোও আমি কীভাবে ডেকোরেট করি তোমাদেরকে দেখাবো। তো এরপর আমরা একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তো তারপরেই তোমাদের সাথে শেয়ার করব যে বিকালটা আমরা কী করি। তো দেখো একটু রেস্ট নিয়ে আজকের বিকালে অনেক দিন পরেই আমার হাজব্যান্ড দুজনেরই সময় হয়েছে, তো একটুখানি হাঁটতে বেরিয়েছি। আগে আমরা প্রায় দিনই বেরোতাম, কিন্তু কী হয় না, প্রত্যেকটা দিন একইভাবে চলতে পারে না মানুষের। প্রত্যেকটা মানুষের জীবনই একই রকমভাবে চলে যে আজ যেটা করছি মানে আমরা সারা জীবন এরকমভাবেই করব, সেটা হয় না। ব্যস্ততা আসবেই মানুষের জীবনে। তো সেই রকমই আর কি আমাদের আগে আমরা প্রায় দিনই বিকাল টাইমটাই দুজনে হাঁটতে বেরোতাম, কিন্তু এখন আর সেটা হয় না। ও অনেকটা ব্যস্ত হয়ে গেছে, আমারও কাজ থাকে, যার জন্য কি আর মাঝে মাঝে যখন সময় পাই দুজনে হাঁটতে বেরোই। তো আজকে আমরা দুজনে হাঁটতে বেরিয়েছি দেখো। আর একটুখানি হাঁটতে বেরোলে না ভালোও লাগে। আর এই দিকটা একটুখানি মাঠ আছে, একটু হাওয়া বাতাসও হয়, মানে এখানকার পরিবেশটা একটু আলাদা হয় আর কি আমাদের যেখানে থাকি তার থেকে। তো সেই জন্য সন্ধ্যের টাইমটা বিকালের দিকে আমরা একটু এদিকে হাঁটতে আসি, মাঠটা থাকে, হাওয়াও হয়, বেশ মনোরম পরিবেশ আর কি। তো সেই জন্য আমরা প্রায় যখন সময় পাই আর কি এই দিকেই আসি দুজনে। আর অনেক দিন ধরে না ভাবছিলাম আমার এই যে যেটা হ্যান্ড ওয়াশের বোতলটা আর কি একটু চেঞ্জ করব। হয় না একই জিনিস বারবার দেখতে দেখতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য দেখো বাড়িতে কিছুদিন আগেই কাজ হয়েছিল, বাড়িতে অনেকটা প্রাইমার ছিল, আমার কাছে সাদা রঙও ছিল না যে সাদা করব। তো সেই জন্য কী করলাম যে প্রাইমারটা দিয়েই আমি রঙ করেছি। তো এটাকেও একটু আমি ডিআইওয়াই করব। তো এর শেষে কি হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এদিকে দেখো কিছু নুড়িও এনেছিলাম আমাদের বাড়ির সামনে থেকেই আর কি, মানে যেহেতু ওখানে বালি রাখে অনেকটা, তো সেই বাড়ির থেকে নুড়ি বেছে বেছে এনেছিলাম। তো সেই নুড়িগুলোকে দিয়েও আমি রং করেছি। এই রঙগুলোও সব আমার বাড়ির রং, যেহেতু বাড়িতে কিছুদিন আগেই আমাদের রং হয়েছিল, তো যেগুলো এক্সট্রা ছিল সেইগুলো দিয়েই একটু রং করলাম। আর এই যে একটা নুড়ি আমার, যেটা একটা এই ঠিকঠাক শেপেরই আর কি একটা পেয়েছিলাম, আর তেমন কোনো ভালো নুড়ি ছিল না যে কিছু শেপ দেওয়া যায়। তো এটা দেখেই আমার এরকম মাথায় এসছে, যদিও খুব একটা ভালো আমি পারি না, তো যতটুকু পেরেছি ততটুকু ডেকোরেট করার চেষ্টা করেছি। আর এই যে আমার বেসিন কর্নারের যে হ্যান্ড ওয়াশ বোতলটা ছিল ঠিক এরকমভাবেই আমি ডিআইওয়াই করেছি। আর কী হয় বলতে একটু একই রকম দেখাচ্ছে, একটু অন্যরকম হলে দেখতেও ভালো লাগে। তো দেখো একটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে আর নুড়িগুলো দিয়ে আমি এইভাবে ডেকোরেট করেছি বেসিন কর্নারটা। আর ব্লগটা আজকের এখানেই এন্ড করছি। আর দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।